Hello students, welcome to West Bengal English Medium Guide. আগের ভিডিওতে আমি ইংলিশ বুকে ম্যাঙ্গো বার্ডসের এক্সপ্লেনেশন দিয়েছিলাম, মানে ইংলিশ টু বেঙ্গলি করেছিলাম। যদি আমার আগের ভিডিওটা মিস হয়ে গিয়ে থাকে তো আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সো প্লিজ একটু চেক আউট করো। তো আজকে আমি ম্যাঙ্গো বার্ডসের এক্সারসাইজটা করাবো, ঠিক আছে? তো ফার্স্টে দেখো আছে fill in the blanks. First, number 1, in the forest there was a cluster of mango trees. Number 2, in spring the branches of the mango trees were covered with beautiful mango blossom. Number 3, the flowers fell and in their place small mangoes began to appear. Number 4, as the mangoes grew big and ripe, they became golden yellow. Number 5, people obeyed the tree god because they believed that he protected the forest. Number 6, everyone was able to enjoy the fruit because the wise animals shared it fairly. Number B, tick the correct sentences. Number 1, one day a man arrived to pluck mangoes from the trees. এটা ঠিক সেন্টেন্স। He had come with two of his friends. এটা ভুল সেন্টেন্স। সো এখানে আমি ক্রস দিইনি বিকজ বলেই দেওয়াই আছে অনলি কারেক্ট সেন্টেন্সগুলোতে টিক দেবেন। Number 3, he had a big sack and a small bag. Tick. The tree god spoke to the man. Tick. The man listened carefully to the tree god. Wrong. The mangoes turned into birds and flew away. Tick. The man did not get any mangoes in the end. এটা হচ্ছে ঠিক। সো আমরা নেক্সট দেখব, একটা আছে নাম্বার সিতে বলে দেওয়া আছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস। এটা একটা চার্ট দেওয়া আছে, ঠিক আছে? সেই চার্টটাকে কমপ্লিট করতে হবে। সো ফার্স্টে দেখো, ফার্স্ট যে ব্লকটা ওপরে প্রত্যেকটাতে 1 বাই 1 করা আছে যে কোনটার পর কোনটা যাবে। তোমরা যখন এই চার্টটা কমপ্লিট করতে যাবে তখন এই অ্যারোগুলোকে ঠিক ওয়েতে দেবে, মানে অ্যারোগুলোতে যেন পরিষ্কারভাবে বোঝা যায় যে কোনটার পর কোনটা গেছে। আমি তো অ্যারোও দিয়েছি প্লাস আমি নাম্বারিংও করে দিয়েছি যে কোন বক্সের পর কোন বক্স। ফার্স্টেই দেখো বক্সটার ওপর নাম্বার 1 আছে। When the mango trees in the forest were full of fruit, blanks এ হবে people and animals come to eat the delicious fruit. এবার নেক্সট অ্যারোটা দেখো এদিকে গেছে, এই যে অ্যারোটা গেছে, এখানে হচ্ছে নাম্বার 2। The tree god said, eat as much as you like but leave some for others. এবার অ্যারোটা দেখো নিচের দিকে গেছে, এই জন্য আমি ওখানে নিচের দিকে অ্যারোটা দিয়ে নাম্বার 3। The monkeys threw down the half-eaten mangoes and the wild rabbit and the deer finished them. এবার দেখো বাঁ দিকের অ্যারোটা গেছে নাম্বার 4 বক্স। One day a greedy man came. He wanted to pluck all the mangoes. এবার নিচের দিকে আবার অ্যারোটা গেছে নাম্বার 5 বক্স। He had nearly filled a sack with mangoes when they tumbled out of the sack and rolled away. এবার রাইট সাইডে অ্যারোটা গেছে নাম্বার 6 বক্স। The man ran after them but the mangoes vanished from his sight. ওকে, সো এবার নেক্সট দেখব নাম্বার ডিতে আছে টিক দ্য কারেক্ট অ্যান্সার। ফার্স্টে কি আছে, দ্য সান গ্রিউ হটার অ্যান্ড দ্য তিনটে অপশান দেওয়া আছে ট্রিজ ওয়ার ফুল অফ বার্ডস, ম্যাঙ্গোজ বিগ্যান টু ড্রাই আপ, ম্যাঙ্গোজ গ্রিউ বিগার। তো লাস্ট অপশানটা হবে নাম্বার সি, ম্যাঙ্গোজ গ্রিউ বিগার। দ্য সান গ্রিউ হটার অ্যান্ড দ্য ম্যাঙ্গোজ গ্রিউ বিগার। এবার আছে নাম্বার 2, দ্য ম্যাঙ্গোজ এট হাফ অফ ইচ ম্যাঙ্গো অ্যান্ড দেন দ্য, এখানে অপশানটা হবে ওয়াইল্ড র্যাবিট অ্যান্ড দ্য ডিয়ার এট দ্য রেস্ট, মানে এখানে অপশান বিটা হবে। নাম্বার 3, দ্য ম্যান ডিড নট লিসেন টু দ্য ট্রি গড অ্যান্ড এখানে হবে অপশান এ, কেপ্ট প্লাকিং ম্যাঙ্গোস।
Number 4, whenever the man reached out to grab the mangoes, এখানে হবে অপশন সি, the mangoes jumped and rolled farther away. আচ্ছা, এই মেক সেন্টেন্সগুলো কিন্তু তোমাদের এক্সারসাইজে তোমাদের নেই, আমি জাস্ট এটা এক্সট্রা হিসাবে দিয়েছি। এখানে কিছু মেক সেন্টেন্স আমি দিয়েছি, সেটা দেখো। ক্লাস্টার দিয়ে কি করিয়েছি, দ্য ব্রাইট ক্লাস্টার অফ স্টার্স লুক বিউটিফুল ইন দ্য স্কাই। ক্লাস্টার মানে আমি আগেই বলেছিলাম কি গ্রুপ। দ্য ব্রাইট ক্লাস্টার অফ স্টার্স বলতে গ্রুপ অফ ব্রাইট স্টার্স। ওকে, দেখতে আকাশে দেখতে খুব সুন্দর লাগছে। ডেলিশিয়াস, মাই মম মেড ডেলিশিয়াস কেক অন মাই বার্থডে। আমার মা আমার বার্থডেতে সুস্বাদু কেক বানিয়েছিলেন। প্রোটেক্ট মানে হচ্ছে রক্ষা করা। দ্য আর্মি প্রোটেক্টস দ্য কান্ট্রি ফ্রম এনিমিস। শত্রুদের হাত থেকে আর্মিরা আমাদের দেশকে কি করে, রক্ষা করে। প্লাক মানে তোলা। দ্য গার্ডেন ইজ ফুল অফ উইথ লাভলি ফ্লাওয়ার্স, উই শুড নট প্লাক দেম। গার্ডেনে কি থাকে, ভালো ভালো সুন্দর সুন্দর ফুল থাকে, আমরা অবশ্যই সেই ফুলগুলোকে কি করব না, তুলব না। ম্যাঙ্গোস আর ডেলিশিয়াস অ্যান্ড জুসি ফ্রুটস, এটা বুঝতে আশা করি কারোর অসুবিধা হয়নি। বার্ডস, দ্য গোল্ডেন ওরিয়েল বার্ডস ওয়াজ বর্ন ডিউ টু সেলফিশ অ্যান্ড গ্রিড। গোল্ডেন ওরিয়েল বার্ডের জন্ম হয়েছিল স্বার্থপরতা এবং লোভের থেকে। অ্যামেজমেন্ট মানে হচ্ছে অবাক হয়ে যাওয়া। উই স্টুড ইন অ্যামেজমেন্ট ওয়েন উই স হার বিউটিফুল ড্রেস। আমরা ওর সুন্দর ড্রেসটা যখন দেখেছিলাম, আমরা হয়ে অবাক হয়ে তাকিয়েছিলাম। ওকে, এবার আমরা কি করব, নেক্সট আছে তোমাদের আরেকটা আমি মিস করে গেছি, এই জন্য আমি ওটা লাস্টে লিখেছি। নাম্বার এফে আছে চুজ 2 words ফ্রম দ্য বক্স টু ডিসক্রাইব দ্য ম্যান ইন দ্য স্টোরি। এই যে এখানে কতগুলো ওয়ার্ড দেওয়া আছে দেখো, একটা হচ্ছে হার্ড ওয়ার্কিং, আনকাইন্ড, ইন্টেলিজেন্ট, সেলফিশ, শাই আর ফ্রেন্ডলি। এই কোন অ্যাডজেক্টিভটা, কোন ডেসক্রাইবিং ওয়ার্ডটা, এই যে ম্যানটা এসেছিল জঙ্গলে আমগুলো সব নিয়ে যেতে, সেই ম্যানটাকে কোন কোন ওয়ার্ডগুলো ভালোভাবে ডেসক্রাইব করছে? অবশ্যই হার্ডওয়ার্কিং না, সে হার্ডওয়ার্কিং ছিল না, সে ছিল আনকাইন্ড, দয়ালু তো একদমই ছিল না, এই জন্য তাকে বলা হয়েছে কি আনকাইন্ড। ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান, কখনোই না, সে ইন্টেলিজেন্ট ছিল না, সে ছিল কি পাশের অপশানটা দেখো, সেলফিশ মানে হচ্ছে স্বার্থপর, সে ছিল স্বার্থপর। সে কখনোই শাই ছিল না, শাই মানে হলো লাজুক, আর ফ্রেন্ডলিও ছিল না, মানে বন্ধুত্বপূর্ণ ভাব তার মধ্যে কখনোই দেখা যায়নি। তাহলে এখানে দুটো অপশান হবে, একটা হবে আনকাইন্ড আর একটা হবে কি সেলফিশ। নাও উই আর গোয়িং to learn all the question answers from the chapter. Number 1, what did the people who lived near the forest believe about the tree god? ভালো করে দেখো, এখানে কোশ্চেনটার মানে হলো যে জঙ্গলে পাশে যেসব মানুষরা থাকতো, তারা ট্রি গডের সম্বন্ধে কি বিশ্বাস নিজেদের মধ্যে জ্ঞাপন করতো, কি বিশ্বাস রাখতো। উত্তরটা কি দিয়েছি, অ্যান্সার ইজ দ্য পিপল হু লিভড নিয়ার দ্য ফরেস্ট বিলিভ দ্যাট দ্য ট্রি গড ওয়াজ দ্য প্রোটেক্টর অফ দ্য ফরেস্ট অ্যান্ড এভরিওয়ান ওবেড হিম। এখানে বলেছে জঙ্গলের পাশে যে মানুষরা থাকতো তারা বিশ্বাস করত যে ট্রি গড ছিলেন জঙ্গলের রক্ষাকর্তা, অরণ্য দেবতা ছিলেন জঙ্গলের রক্ষাকর্তা, এই কারণে সবাই তাকে মেনে চলতো, মান্য করে চলতো। নাম্বার 2, হাউ ডিড দ্য অ্যানিমালস শেয়ার দ্য ম্যাঙ্গোস? কী করে অ্যানিমালরা শেয়ার করতো ম্যাঙ্গোসগুলোকে? উত্তরটা দেখো, দ্য অ্যানিমালস শেয়ার দ্য জুসি ম্যাঙ্গোস অ্যামং দেমসেলস ওয়াইজলি। খুব বুদ্ধির সঙ্গে, খুব ভালোভাবে তারা নিজেদের মধ্যে ওই জুসি ম্যাঙ্গোগুলো শেয়ার করতো। ফার্স্ট দ্য মাঙ্কিজ ক্লাইম্বড আপ দ্য ট্রি। প্রথমে মাঙ্কিগুলো কী করতো, গাছে উঠতো। প্লাকড দ্য ফ্রুট, ফলগুলো পারতো। অ্যান্ড এট হাফ অফ ইট, তার অর্ধেকটা খেয়ে নিত। দেন দে উড থ্রো ইট টু দ্য গ্রাউন্ড, তারপর সেগুলো মাটিতে ছুঁড়ে ফেলে দিত।
ফর দ্য আদার অ্যানিমালস, অন্যান্য প্রাণীদের জন্য, টু এনজয় দ্য ফ্রুট, তারা যাতে আনন্দ করে সেই ফলগুলো খেতে পারে। নাম্বার 3, ওয়াই ডিড দ্য ম্যান কেম টু দ্য ফরেস্ট উইথ ব্যাগস, ওই মানুষটা ব্যাগ নিয়ে কেন ফরেস্টে এসেছিল? অ্যান্সারটা হবে ওয়ান ডে এ সেলফিশ ম্যান কেম টু দ্য ফরেস্ট উইথ এ ব্যাগ, একদিন একটা স্বার্থপর মানুষ ফরেস্টে একটা ব্যাগ নিয়ে এসেছিল, অ্যান্ড এ স্যাক, এবং তার সাথে আর কি ছিল, একটা বস্তাও ছিল। সুন হি স্টার্টেড টু ফিল হিজ বিগ স্যাক উইথ ম্যাঙ্গোস, খুব তাড়াতাড়ি করে সে কী করতে লেগেছিল, তার বস্তাটার মধ্যে ম্যাঙ্গো ভরতে শুরু করেছিল। হি ওয়ান্টেড টু টেক অ্যাওয়ে অল দ্য ম্যাঙ্গোস ফর হিমসেলফ, সে চেয়েছিল সে জঙ্গলে যত আম আছে সব কিছু নিজের জন্য তুলে নিয়ে চলে যাবে। টেক অ্যাওয়ে বলতে নিয়ে যাওয়া। নাম্বার 4, ডিড দ্য ম্যান ওবে দ্য ট্রি গড, ওয়াই, মানুষটা কি অরণ্য দেবতাকে মান্য করতো? কেন? উত্তরটা হবে নো, না। কী কারণে? দ্য ম্যান ডিড নট ওবে দ্য ট্রি গড, হি ওয়াজ ডিসওবিডিয়েন্ট অ্যান্ড সেলফিশ, মানুষটা কখনোই অরণ্য দেবতাকে মান্য করতো না, কারণ সে ছিল অত্যন্ত মানে অসম্মান যারা করে তাদেরকে ডিসওবিডিয়েন্ট বলা হয়, যারা কারোর কথা মেনে চলে না। না, ডিসওবিডিয়েন্ট বলতে যে কারোর কথা মেনে চলে না, ঠিক আছে? সে ছিল প্রচণ্ড অবাধ্য এবং কি সেলফিশ ছিল, সে ছিল কি অত্যন্ত স্বার্থপর। হি কেপ্ট অন ফিলিং দ্য ম্যাঙ্গোস ফর হিমসেলফ, সে তার নিজের জন্য ম্যাঙ্গোগুলো ভরতে লেগেছিল। অ্যান্ড ডিড নট উইশড টু কিপ ফর আদার্স টু এনজয়, এবং সে চাইছিলই না যে এই ম্যাঙ্গোগুলো সে বাদেও অন্য কেউ আনন্দ করে খাক। নেক্সট হচ্ছে হাউ ওয়াজ দ্য গোল্ডেন ওরিয়েল বর্ন, কী করে জন্ম হয়েছিল? দ্য গোল্ডেন ওরিয়েল বার্ড ওয়াজ বর্ন ডিউ টু দ্য সেলফিশ অ্যান্ড গ্রিড, স্বার্থপরতা এবং লোভের থেকে গোল্ডেন ইয়েলো বার্ডের জন্ম হয়েছিল। দ্য ট্রি বিয়ার সুইট ম্যাঙ্গোস ফর বোথ পিপল অ্যান্ড অ্যানিমালস টু রেলিশ, এই যে অরণ্য মানে গাছগুলোর মধ্যে, অরণ্য যে গাছগুলো ছিল সেই গাছগুলোর মধ্যে কি হতো, মিষ্টি ফল হতো, যেগুলো মানুষের জন্যও ছিল এবং যেগুলো অ্যানিমালদের জন্যই ছিল, দুজনের উপভোগ করার জন্যই এই ম্যাঙ্গোগুলো ছিল। দ্য ট্রি গড স দ্যাট দ্য ম্যান বিকেম সেলফিশ অ্যান্ড ওয়ান্টেড টু হ্যাভ অল দ্য ম্যাঙ্গোস বাই হিমসেলফ, অরণ্য দেবতা দেখেছিল যে মানুষটা কি প্রচণ্ড স্বার্থপর ছিল এবং সে চেয়েছিল সমস্ত ম্যাঙ্গোগুলো শুধুমাত্র নিজের জন্যই নিয়ে নিতে। টু টিচ হিম আ লেসন, তাকে শিক্ষা দেওয়ার জন্য, হি টার্ন দোজ ম্যাঙ্গোস ইন্টু গোল্ডেন ইয়েলো বার্ড, সে ওই ম্যাঙ্গোগুলোকে গোল্ডেন ইয়েলো বার্ডে পরিণত করে দিয়েছিল। আচ্ছা, এই কোশ্চেনটা এক্সট্রা দেওয়া হয়েছে, এক্সট্রা ঠিক না, এটা নিচের দিকে তুমি দেখতে পারবে এফের দিকে থিঙ্ক অ্যান্ড অ্যান্সারে নাম্বার 2তে এই কোশ্চেনটা দেখতে পারবে, যেটা আমি এর সাথে আমি অ্যাটাচ করে আমি একসাথে লিখে দিয়েছি। হোয়াট মেসেজ ডু ইউ থিঙ্ক দিস স্টোরি গিভ আস, এই গল্প থেকে তুমি কি শিক্ষা পেলে কিংবা কি শিখতে পারলে? দ্য স্টোরি গিভস আস এ মেসেজ, এই স্টোরিটা আমাদেরকে একটা মেসেজ দিল, সেটা কি, শেয়ারিং ইজ কেয়ারিং, যত তুমি শেয়ার করবে তত তোমার কেয়ারিং ভাবটা, তুমি যত শেয়ার করতে পারবে ততই তোমার মধ্যে কেয়ারিং ভাবটা চলে আসবে। উই শুড বি কেয়ারফুল টু ইউজ নেচার অ্যাজ আ গিফট ফর অল টু এনজয়, আমরা অবশ্যই কেয়ারফুল হব যাতে নেচারের প্রত্যেকটা উপহার সবাই মিলে আমরা উপভোগ করতে পারি, আনন্দ করে উপভোগ করতে পারি। উই শুড ইউজ ইট ওয়াইজলি উইদাউট বিং সেলফিশ অ্যান্ড গ্রিডি, আমরা অবশ্যই অত্যন্ত বুদ্ধি করে এই জিনিসগুলোকে আমরা ইউজ করব, প্রকৃতির যে উপহারগুলোকে আমরা ইউজ করব, নিজেদেরকে কখনোই স্বার্থপর করে তুলব না, নিজেদের মধ্যে কখনোই লোভটাকে বাড়িয়ে তুলব না। ওকে, সো নেক্সট তোমরা জিতে দেখতে পাবে চুজ দ্য কারেক্ট ওয়ার্ডস ফ্রম দ্য বক্স টু রিপ্লেস দ্য ওয়ার্ডস। এবার দেখো এখানে কতগুলো সেন্টেন্স দেওয়া আছে, সেন্টেন্সের মধ্যে থেকে সেই ওয়ার্ডটাকেই তোমায় চুজ করতে হবে, যেগুলো এই বক্সে ওপরে যে স্যাড, কাইন্ড, হ্যাপি, আমেজড এইগুলো লিখে দিয়েছি সেগুলোর সাথে রিপ্লেস করা যায়, মানে পরিবর্তন করে সেই ওয়ার্ডটার পরিবর্তে ওপরে বক্সের থেকে ওয়ার্ড নিয়ে তোমরা লিখতে পারো। যেমন ফার্স্টে সেন্টেন্সটা আছে, মাই বেস্ট ফ্রেন্ড ইজ ভেরি কেয়ারিং, এখানে কেয়ারিং যে খেয়াল রাখা,
ঠিক আছে, এটার সাথে তোমার ওপরের কোন সেন্টেন্সটা ম্যাচ করছে? কেয়ারিং কিন্তু তারাই হয় যাদের মনে দয়া থাকে, যে দয়ালু হয়, তার মানে কি কাইন্ড। তাহলে মাই বেস্ট ফ্রেন্ড ইজ ভেরি কাইন্ড। ওকে, তো কেয়ারিংটা চেঞ্জ হয়ে কি হয়ে গেল এখানে? কাইন্ড। ফুল সেন্টেন্সটাই তোমাদের আবার লিখতে হবে ওই ওয়ার্ডের সাথে চেঞ্জ করে, ওকে, যে ওয়ার্ডটা বক্স থেকে তুমি নিলে। নেক্সট, আই ফিল আনহ্যাপি ইফ আই লস মাই টয়েস। আই আনহ্যাপির জায়গায় কী হবে এখানে? বক্সে দেখো আছে স্যাড। আনহ্যাপি মানে কি? যে হ্যাপি না, মানে কি সে দুঃখিত। তার মানে আই ফিল স্যাড ইফ আই লস মাই টয়েস। নেক্সট আছে আই অ্যাম ফুল অফ জয় ওয়েন আই ভিজিট মাই গ্র্যান্ড প্যারেন্টস। আমি আমার গ্র্যান্ড প্যারেন্টসের ওখানে যখন ঘুরতে যাই তখন আমি অত্যন্ত আনন্দ বোধ করি। আনন্দ পাওয়া মানে কি? ফুল অফ জয়। হ্যাপি, হ্যাপির সাথে এটাকে রিপ্লেস করা যেতে পারে, আই অ্যাম হ্যাপি ওয়েন আই ভিজিট মাই গ্র্যান্ড প্যারেন্টস। নেক্সট হচ্ছে নাম্বার 4, বীরেন ওয়াজ ফিল্ড উইথ ওয়ান্ডার অ্যান্ড সারপ্রাইজ ওয়েন হিজ প্যারেন্টস গিফটেড হিম আ পাপ্পি অন হিজ বার্থডে। বীরেন অবাক হয়ে গেছিলো, একদম বিস্মিত হয়ে গেছিলো যখন তার বাবা মা তাকে একটা বার্থডেতে পাপ্পি, কুকুরছানা গিফট করেছিল। তাহলে এই ফিল্ড উইথ ওয়ান্ডার অ্যান্ড সারপ্রাইজকে তুমি রিপ্লেস করতে পারবে অ্যামেজডের সাথে, সেটার মানেও কিন্তু অবাক করা। দ্য বীরেন ওয়াজ অ্যামেজড ওয়েন হিজ প্যারেন্টস গিফটেড হিম আ পাপ্পি অন হিজ বার্থডে। নেক্সট দেখো, নেক্সট আছে একটা ম্যাচিং আছে, ম্যাচিংটার নাম্বার 8, ম্যাচ দ্য পিপল উইথ দ্য প্লেস ওয়্যার দে ওয়ার্ক। পিপল এগুলো আছে এই রোতে, আর তাদের ওয়ার্ক প্লেসটা আছে হচ্ছে এই রোতে। তাহলে এই দুটোর মধ্যে কী করতে হবে? ম্যাচ করতে হবে। ফার্মার কোথায় কাজ করে? ফিল্ডে, তো ওয়ানটা হবে ফিল্ড। শেফ হচ্ছে কিচেন, টিচার হবে স্কুল, নার্স হবে হসপিটাল, সেলার হবে শিপ, জাজ হবে কোর্ট, ফটোগ্রাফার হবে স্টুডিও, আর মেকানিক হবে গ্যারেজ। লাস্ট ওয়ান, নাম্বার আই। নাম্বার আইতে দেখো, আমি এটা টুকি নিয়ে লাইনটা তোমরা যদি বইতে দেখো তাহলে দেখতে পাবে লেখা আছে সাম ওয়ার্ডস ইন দিস সেন্টেন্সেস আর স্পেলড ইনকারেক্টলি। কিছু কিছু সেন্টেন্সের মধ্যে ওয়ার্ড ইনকারেক্টলি লেখা আছে, সেগুলো আন্ডারলাইন করে ঠিকঠাক ঠিক যে স্পেলিং হবে সেই স্পেলিং করে লেখো। ফার্স্টের সেন্টেন্সটা আমি একবার দেখিয়ে দিয়েছি, দ্য ট্রিজ ওয়ার ফুল অফ রাইপ অ্যান্ড জুসি। বই চেক করলে তোমরা দেখতে পাবে জুসি স্পেলিংটা এখানে ভুল ছিল, JUCIY, কিন্তু জুসি অ্যাকচুয়াল স্পেলিং হলো JUICY। নেক্সট আছে দ্য পিপল অফ দ্য ফরেস্ট বিলিভড ইন ট্রি গড। এখানে বইতে যদি তোমরা চেক করো দেখতে পাবে বিলিভড স্পেলিং দেওয়া আছে BELEIVED, এটা হচ্ছে রং স্পেলিং। রাইট স্পেলিংটা আমি লিখে দিয়েছি BELIEVED। নাম্বার 3, দ্য মাঙ্কিজ এট হাফ অফ ইচ ফ্রুট অ্যান্ড থ্রিউ দ্য রেস্ট ডাউন। এখানে মাঙ্কি স্পেলিংটা ভুল আছে, MONKIES, আমি ঠিক করে লিখে দিয়েছি MONKEYS। নেক্সট ওয়ান ডে ম্যান অ্যারাইভড ক্যারিং আ বিগ স্যাক। এখানে বইতে ক্যারিং স্পেলিংটা ভুল আছে CAREYING, কিন্তু ক্যারিং স্পেলিং হলো CARRYING। নাম্বার 5, দ্য ম্যান ওয়াজ সারপ্রাইজ টু সি দ্য ম্যাঙ্গোস রোলিং অ্যাওয়ে। এখানে রোলিংয়ে একটা এল দেওয়া আছে বইতে দেখবে, কিন্তু রোলিং ঠিক স্পেলিং করলে সেখানে থাকে ROLLING। নাম্বার 6, দ্য গ্রিডি ম্যান স্টুড অ্যান্ড ওয়াচড ইন অ্যামেজমেন্ট। অ্যামেজমেন্টে দেখো AMAZMENT, এখানে জেডের পরে একটা ই হলে সেটা কারেক্ট স্পেলিং হয়, তাই আমি এখানে কারেক্ট করে লিখে দিয়েছি AMAZEMENT। সো বন্ধুরা, আমার ভেরি ক্লোজ, ভেরি ওবিডিয়েন্ট স্টুডেন্টস, যদি তোমরা এই এক্সারসাইজটা থেকে যদি কোনো রকম উপকৃত হয়ে থাকো, হেল্পফুল হয়ে থাকো, সো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা একটু প্রেস করে দিও, যাতে করে নেক্সট ভিডিওর নোটিফিকেশানগুলো তোমরা অনায়াসেই পেয়ে যাও। আর আরেকটা কথা, যদি তোমাদের আরও কিছু বক্তব্য থাকে যে ম্যাম এই ধরনের ভিডিও একটু পোস্ট করুন, তাহলে আমাদের একটু সুবিধা হয়, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আমি তোমাদের যতটা সম্ভব তোমাদের হেল্প করার চেষ্টা করব। আর আরও আরেকবার বলছি, প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল and press the bell icon to get the notifications. Okay, so bye all.